Hey friends, what's up guys? দেখো কতগুলো টয় কিন্তু আজকে নিয়ে চলে এসেছি অ্যাসেম্বল করে তোমাদের মাঝে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়ার জন্য। সো ডোন্ট মিস দিস ভিডিও, প্লিজ ওয়াচ টিল দ্য এন্ড গাইস and don't forget to subscribe if you like this video. সো গাইস, ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ আমার হাতে চমৎকার একটি লেডিস স্কুটার মোটর বাইক। অসাধারণ একটি লেডিস স্কুটার মোটর বাইক, বিউটিফুল অ্যান্ড কালারফুল। অ্যান্ড এখান দেখতে পাচ্ছ খুবই চমৎকার একটি মেটালের তৈরি অসাধারণ একটি ডাম্প ট্রাক, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটি ডাম্প ট্রাক। ওয়াও, অনেকগুলো কালার কম্বিনেশন রয়েছে দেখতেই পাচ্ছ, হোয়াইট, ব্ল্যাক, ইয়েলো অ্যান্ড রেড কালার কম্বিনেশন, একটি মেটালের তৈরি ডাম্প ট্রাক। ওয়াও, অসাধারণ গাইস। ওটা রেখে দিচ্ছি। অ্যান্ড এখানে রয়েছে একটি রিভলভার। ওয়াও, খুবই চমৎকার একটি কালারফুল রিভলভার, মিউজিক্যাল রিভলভার। ও সো গাইস, খুবই অসাধারণ একটি রিভলভার। অ্যান্ড দ্য নেক্সট এখানে রয়েছে কিন্তু আরও একটি রিভলভার, বাট এটা কিন্তু ওয়াটার গান একটি রিভলভার, ওয়াটার বুলেটের চমৎকার একটি রিভলভার দেখতে পাচ্ছ আমার হাতে, অরেঞ্জ কালার। অ্যান্ড এখানে রয়েছে একটি ফানি শেপের টয় হেলিকপ্টার। ওয়াও, পিঙ্ক অ্যান্ড ব্লু কালার কম্বিনেশন একটি হেলিকপ্টার পেয়ে ফেলেছি দেখতেই পাচ্ছ আমার হাতে, চমৎকার। ওয়াও, অসাধারণ, খুবই খুবই চমৎকার একটি হেলিকপ্টার দেখতেই পাচ্ছ আমার হাতে, বিউটিফুল, কালারফুল। অ্যান্ড দেন এখানে রয়েছে একটি ইউএমপি সাবমেশিন গান, খুবই চমৎকার একটি ইউএমপি সাবমেশিন গান, ব্যাটারি চালিত একটি মেশিন গান। সো আমরা কিন্তু এখন সাউন্ডটি শুনবো। সো লেটস সি। অসাধারণ ছিল। অ্যান্ড এখানে কিন্তু ফাইনালি একটি রিভলভার দেখতে পাচ্ছ, অসাধারণ একটি ইয়েলো কালার মিউজিক্যাল টয়। সো এটারও কিন্তু মিউজিকটা আমরা শুনবো, লেটস সি। আর শোনার আগে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিকে লাইক করে দাও। সো গাইস, আজকের মতো কিন্তু এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো গাইস, ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব।